ওয়েলকাম পিঙ্কির রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি একদম মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। এটি বাচ্চারা খুবই পছন্দের একটি জিনিস। বাচ্চারা কেন, বড়দেরও এটি খুব পছন্দের একটি জিনিস। কোনো রেস্টুরেন্টে গিয়ে বাচ্চারা সবার প্রথমে এই রেসিপিটাই আবদার করে। তো এই রেসিপিটা যদি ভালোভাবে রেস্টুরেন্টের মতন ঘরেই বানানো যায় তো আর কোনো কথাই হবে না। তো চলো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখো। তো দেখতেই পাচ্ছ আলুগুলো আমি কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে। এই দেখো, এবারে এটাকে প্রথমে একটু সিদ্ধ করে নিতে হবে, একদম হালকা সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ করার জন্য আমি এখানে জল দিয়ে দিয়েছি। তো জলটা হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নুনটা একটু মিশিয়ে নিয়ে এবারে আমি এতে আগে থেকে কেটে রাখা আলুগুলো এতে দিয়ে দিচ্ছি। মিনিমাম 4 থেকে 5 মিনিট মতন এটাকে একটু বয়েল করে নিতে হবে, তাহলে জিনিসটা ভালোভাবে খেতে লাগবে। এ দেখো আমার ভালোভাবে এটা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা করে নেব। এই দেখো আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার কিছু উপকরণ দিয়ে এই জিনিসটা আমার একটু ম্যারিনেট করে নিতে হবে। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। যারা কর্নফ্লাওয়ার না দেবে তারা ময়দা দিয়েও বা চালের গুঁড়ি দিয়েও করতে পারো। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন স্বাদ অনুযায়ী। একদম খুবই কম উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর দিয়ে দেবো এতে আমি চাট মশলা দিয়ে সব উপকরণটা হালকা একটু জল দিয়ে মেখে নিতে হবে চামচ বা হাতের সাহায্যে, যাতে সব আলুগুলোতেই সব উপকরণগুলো ভালোভাবে লেগে যায়। এই দেখো সব উপকরণগুলো ভালোভাবে লেগে গেছে, মাখা আমাদের কমপ্লিট। তো চলো এবারে ভেজে ফেলি। ভাজার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি একে একে এগুলো দিয়ে দেব। বাড়িতে যদি শর্ট করে কোনো অতিথি চলে আসে তাহলে এরকম একটা রেসিপি যদি তাদের সামনে পরিবেশন করা যায় তাহলে তারাও খুব হ্যাপি হবে। এবং খুব কম সময়ে এই রেসিপিটা আর খুব সামান্য উপকরণ দিয়ে খেতেও যেমন টেস্ট, একদম মুচমুচে, বাচ্চাদের সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে খুবই সুন্দর একটি রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। এইটা একদম ডিপ ফ্রাই হবে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, সকলের সাথে শেয়ার করো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকন সমেত, তাহলে আমার রেসিপিটা সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশনের দ্বারা। আর এরকম রেসিপি পেতে হলে আমার পাশে তো থাকতেই হবে, বলো। তো সবগুলো দিয়ে দিয়েছি, এবারে এরমভাবে ডিপ ফ্রাই করে নেব এপিট ওপিট করে। এই দেখো একদম মুচমুচে হয়ে যাবে ব্যাপারটা। ভালোভাবে এপিট ওপিট নাড়াচাড়া করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখো অসাধারণ একটা কালার এসছে। তেল ছেঁকে তুলে নিলাম। এবারে আর যে কটা বাকি আছে সেগুলো একইভাবে ভেজে নেব। বাচ্চাদেরও খুব পছন্দের একটি খাবার এটা বলা যেতে পারে। বাচ্চাদের এসব ক্রিসপি মজাদার খাবারগুলোই ভালো লাগে। আর সব সময় হেলদি খাবারও যেমন দরকার, তেমনি একটু টেস্টি খাবারও দরকার। কারণ মুখের রুচি একটু চেঞ্জ করার জন্য মাঝে মাঝে, কিন্তু সব সময় খাওয়াটা উচিত না, মাঝে সাঝে কিন্তু দরকারি। তো দেখতেই পাচ্ছ সবগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে একই পদ্ধতিতে আগের মতনই ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে করকরে ক্রিসপি। এই দেখো তৈরি হয়ে গেছে। এটাকে আমি এবারে নাবিয়ে ফেলে পরিবেশন করব।
এই দেখো আমি এটা সসের সাথে পরিবেশন করেছি। খুব টেস্টি মুচমুচে একটি রেসিপি, পটেটো ফ্রাই বা ফ্রেঞ্চ পটেটো। তো আজকের মতন টাটা, আবার চলে আসবে একটি নতুন রেসিপির সাথে।